বক্সগুলো কিসের একটা খুলি আপাতত। কি রে এত ভুতুরে বক্স, বক্সের ভিতর থেকে কিচ্ছু বের হয়, সব কিছু জল জল করতেছে, কিভাবে লাইট জ্বলতেছে সবগুলোতে। Yo, what's up guys? It's Mr. Tripler and welcome to my channel. Yes, তোমাদের জন্য আরো একটা awesome video. Guys, maybe এই প্রথমবারের মতো আমরা বান্ডেল আনবক্সিং করতে যাচ্ছি। বান্ডেল আনবক্সিং তো দূরে থাক, কালেকশন টাইপ ভিডিও আমি অনেক কম বানাই, তোমরা তো জানোই। কিন্তু ভাই ভোল্টের ভিতরে আমরা এতদিন ধরে এত কিছু জমিয়েছে যেগুলোর ভিতরে হাতও দেয়নি, আজকে আমরা সব কিছু খুলতে যাচ্ছি একবারে। তার মানে যত পুরনো, যত রেয়ার, যত কমন বান্ডেল রয়েছে ওগুলো তোমরা আজকে দেখতে পাচ্ছ। এছাড়া গানি স্কিনের বক্সগুলো তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া অনেক পুরনো পুরনো টোকেন তোমরা দেখতে পাচ্ছ, কয়টা ম্যাজিক কিউব জমেছে এগুলো তোমরা দেখতে পাচ্ছ। বিশেষ করে আজকে বান্ডিলের আনবক্সিং হচ্ছে, যেগুলো এত দিন ধরে আমার আইডিতে 1 লাখ আমি জমাচ্ছিলাম, সব কিছু আজকে খুলতে যাচ্ছি। তো গাইস একটা মুহূর্ত মিস করো না। তো উইদাউট ওয়েস্টিং এনি মোর টাইম লেটস স্টার্ট আওয়ার টুডেজ ভিডিও। আমরা এসে পড়েছি ভোল্টে। ভাই সব কতদিন পরে আমরা ভোল্টের আদার্স সেকশনটা ঠিকমতো চেক করতে যাইতেছি। এই সেকশনে আমার ঠিকমতো আসাই হয় না গাইস। এখানে যে সেকশনটা দেখতে পাচ্ছ ভোল্টের আদার্সের, এগুলো হচ্ছে সব ইনকিউবেটরের ব্লুপ্রিন্ট। এতদিন ধরে আমাদের যা যা জমেছে সেগুলো, স্টোন মাত্র একটা রয়েছে। ব্লুপ্রিন্ট অনেকগুলো আমাদের কাজে লাগে না, ওগুলো সব জমে থেকে যায়, ওগুলো তোমরা দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে টোকেন, যেগুলো এক্সচেঞ্জের মাধ্যমে আমরা বিভিন্ন কিছু নিতে পারতাম। আমার এই কালেকশনের ব্যাপারে না আইডিয়া অনেক কম গাইজ। অনেক বান্ডিল বলো, গানি স্কিন বলো, এই টোকেনগুলো বলো, কোনটা কোন টোকেন দিয়ে কি কি পেতাম আমরা, এগুলো কিচ্ছু আমার মাথায় নেই। তোমরা আমাকে জানিও কমেন্ট সেকশনে যে এই জিনিসটা রেয়ার, এই জিনিসটা কমন, এগুলো কিছু এখানে দেখতে পারতো। ও ভাই, আরে র্যাঙ্ক টোকেন, এটা কি 11,000 র্যাঙ্ক টোকেন কবে জমলো রে? এখানে গাইস এই স্টার দেখতে পারতেছো, আমি জানিও না কোন টোকেনটা একেবারে আমাদের রেয়ার। আজকে আমরা মেইনলি হচ্ছে আনবক্স করব বান্ডেলগুলো। অনেক বান্ডেল চলছে ভাই, বিশ্বাস করো। এটা কি রে, কোন কোন জিনিস যে আসছে, কোন কোন টাইপে কে জানে। গাইস দেখতে পাচ্ছ আমার কাছে ম্যাজিক কিউবের এখনো পর্যন্ত 4টা বক্স জমেছে। 4টা না, 5টা 9টা 10টা, 10টার মতো বক্স জমেছে গাইস। আচ্ছা এটা আপাতত আস্তে ধীরে জমার পরে যে আমরা সবকিছু করবো না। এই বক্সগুলো কিসের একটা খুলি আপাতত। কি রে এত ভুতুরে বক্স, বক্সের ভিতর থেকে কিচ্ছু বের হয়নি ভাই, আবার কেমন কথা। এগুলো আবার কেমন কথা, এটা কি কোনো গ্লিচ ছিল? আর গাইস আমি আপাতত আজকে কোনো রকমের গানি স্কিন আনবক্স করতেছি না, কারণ গানি স্কিন অনেকগুলো স্ক্রল করতে আসি ভাই, শেষই হইতেছে না ভাই। এগুলো সব আনবক্স করতে গেলে আমি বান্ডিলের ভিডিওটা বানাতে পারবো না। তো আজকে আমরা মেইনলি বান্ডিলের আনবক্সিং গুলো করবো। আমাদের এতদিন ধরে যা যা বান্ডিল জমেছে এর মধ্যে থেকে আমাদের কমন বান্ডিল রয়েছে, রেয়ার বান্ডিল রয়েছে, কয়েকটা ইলাইট পাসের বান্ডিল রয়েছে, কয়েকটা ইভেন্টের বান্ডিল রয়েছে, ইনকিউবেটরের বান্ডিল রয়েছে। আজকে আমরা একটা গিভওয়ে করতে যাচ্ছি। গিভওয়েটার ব্যাপারে আগে থেকে তোমাদেরকে জানিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ কতগুলো বান্ডিল আজকে আমরা আনবক্স করতে যাচ্ছি। ওর মধ্যে থেকে একেবারে কমন, একেবারে পুরনো কয়েকটা বান্ডিল রয়েছে। গাইস তোমাদের জন্য একটা গিভওয়ে রয়েছে, 500 ডায়মন্ড আমি 2 জনকে দিব। এই গিভওয়েটা হচ্ছে তোমাদের জানানো লাগবে আমি যেই বান্ডিলগুলো আনবক্স করতেছি এর মধ্যে থেকে কয়টা বান্ডিল রয়েছে ইনকিউবেটরের, ফিমেল মেল এগুলো ধরে, ঠিক আছে? ইনকিউবেটরের কয়টা বান্ডিল রয়েছে টোটাল, এবং ইভেন্টের টোটাল কয়টা বান্ডিল রয়েছে, ঠিক আছে? ইভেন্ট আর ইনকিউবেটর এই দুইটা আলাদা আলাদা করে, অন্যগুলো আবার এইগুলোর ভিতরে অ্যাড করে দিও না। এই যে এই সবুজটা না, কার সাথে জানি আমি কালেকশন টাইপের ভার্সেস করতে গিয়েছিলাম, ওখানে হেরে গিয়েছিলাম, সবুজটা ছিল না ওই টাইপের। ভাই সব কি রে টোকেন দিচ্ছে। এই বান্ডিলটা আমার কাছে 5টা ছিল টোটাল। 5টা ক্যান নিয়েছিলাম, আর এই বান্ডিলটা দিয়েছিল কখন? একটা দেখলাম আগুনের বান্ডিল, আর একটা দেখতেছি আমাদের বরফের বান্ডিল। বরফের বান্ডিলের অবশ্য আমাদের মেইল যে ক্যারেক্টারটা ছিল ওটা আমার কাছে আছে, আগে থেকে আমি ক্লেম করে রেখেছিলাম আর কি। এই দেখো এই জিনিসগুলো এখনো পর্যন্ত নিইনি। না নিয়েছিলাম বা ওটা খোলা হয়নি। যাই হোক গাইস, যেখানে দেখতে পাচ্ছ আমাদের এই বান্ডিলটা আমরা খুলিনি, এইখানে এই বান্ডিলটাও আমাদের খোলা হয়নি। এই সবগুলো আমরা জমিয়ে রেখেছিলাম। আর এখানে বিটিএসও দেখতে পারতেছো গাইস। এই সবগুলো না আলাদা আলাদা করে আমরা নিয়ে রেখে দিয়েছিলাম, ক্লেম করিনি, সবগুলো এখানে জমেছে। আর এতদিন ধরে ভাই আমি ঠিকমতো চেকও করতেছিলাম। কি রে, ভালো বান্ডিল আছে আমার কাছে ভাই। এরা কত জোস কয়েকটা বান্ডিল দেখতেছি। ও লালা, এই জিনিসটা তো জোস লাগতেছে ভাই।
এটার মার্কসটা দেখছো নি, ফিমেল ক্যারেক্টার এই মার্কসটা ভালোই লাগতেছে ভাই, যাই বলো। যে গাইজ আমাদের কাছে মেল ক্যারেক্টারের যে বান্ডেলগুলো ওগুলো মেইনলি হচ্ছে দেখার হচ্ছে এইটার, এর আগে যেটা করলাম না ওইটার গাইজ গ্লাসটা আমার কাছে ভালো লাগতেছিল, আর এই গ্লাসটা আমি খুঁজে পাচ্ছিলাম না, এটা খারাপে ভল্টে বসে আছে। হিরো এটা কবে আসছে, এই জিনিস কবে আসছে রে? এটা তো একটা কেমন জিনিস লাগতেছে, এটা দেখিনি টাইপের লাগতেছে কেন? গাইস এই জিনিসগুলো আমাকে একটু কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিও কমেন্ট সেকশনে গাইস, আর টাইমটা উল্লেখ করে দিও যে ভাই এই টাইমে যেটা বলছিলেন ওইটা এই সময় আসছিল বা এই ড্রেসটা এই টাইমে এসেছিল, তাইলে আমি একদিক দিয়ে বুঝেও যাবো যে গাইস তোমরা আমার পুরো ভিডিওটা দেখেছো। তো অবশ্যই ভিডিওর মাঝখানে টাইম দিয়ে তোমরা আমাকে জানিয়ে যে এই বান্ডিলটা এই সময় এসেছিল, তাইলে অন্যরাও বুঝতে পারবে জিনিসটা। ও ভাই কি চলছে সেকেন্ডটা বান্ডিলটা, এগুলো নিয়ে এগুলো সব ভোল্টের ভিতরে চিপার মধ্যে পড়া ছিল ভাই। তোর এটা তো জোস লাগতেছে, কয়েকটা আছে আমাদের অবশ্যই এমনি তো ফিমেলের যে বান্ডেলগুলো সেগুলোর দিকে তাকে লাভ নেই। ও গাইস এই যে এই দুইটা বান্ডেল ইলাইট পাসের মনে হয় না, ফ্রিতে আসা ইলাইট পাসের বান্ডেল দুইটা, এই একটা ইলাইট পাস দিয়েছিল যেটা দেখতে চোস প্লাস ফ্রিতে দিয়েছিল। ও রে এটা চুলটা দেখো, বুঝলাম না চুলটা মনে হয় আছে কেন, চুলটা ভালো লাগতেছে, অন্য কোনো বান্ডিলের সাথে মনে হয় না মারাবে কিন্তু ভালো লাগতেছে ভাই। এটা একটা কমন বান্ডিল ছিল, অনেকে ইউজ করেছিল এই বান্ডিলটা, আমার কাছে ছিল অলরেডি, আমরা ক্লেম করলাম টোকেন পেয়ে গেলাম। নর্মাল বান্ডিল, এটাও নর্মাল বান্ডিল, এটাও চলেছে মাঝখান দিয়ে, এটা অনেকজনকে দেখেছি আমরা পড়তে গাইস। এই যে এই বান্ডিলটা অনেকগুলো ফিমেলকে দেখেছিলাম পড়তে। ওরা কি রে খারাপ আমাদের থেকে ডাবল নিয়ে রাখছি এক একটা বান্ডেল আমি। গাইস দেখতেই পাচ্ছ বান্ডেল আনবক্স করতে আজকে আমরা হাঁপিয়ে যাব, এত বান্ডেল চিপার মধ্যে যে জমতেই আছিল এতদিন ধরে আমরা টেরও পাইনি ভাই। আমাদের এই যে এই পেটের জিনিসপাতিগুলো আমরা খুলে রাখি, এগুলো অলরেডি আমাদের কাছে রয়েছে, টোকেনগুলো দিচ্ছে, এর জন্যই তো বলি ভাই আমার টোকেন কই, এত কম টোকেন কেন? এই জিনিসগুলো খুললে ভাই কতগুলো করে টোকেন পাচ্ছি দেখছো গাইস, রে এত জোস বান্ডেলগুলো আমরা মিস করেছিলাম ভাই এতদিন ধরে। এটার বডিটাও তো জোস, স্পেশালি সানগ্লাস না, এটা নর্মাল গ্লাসটা দেখতে ভালো লাগছে। গাইস দাঁড়া এই জিনিসগুলো খুলতে অনেক টাইম লাগবে, এর থেকে ভালো আমরা এইটা দেখা। এই যে এইটার মোজ সেদিন রিঙ্কু ভাই পড়েছিল, আমি বলি কি রে কোন বান্ডিলের মোজ এত বড় রে, এত সুন্দর করে মোজটা পড়লো রিঙ্কু ভাই। এইটা ভাই আমি জানতাম যে আমার ভোল্ট যদি খোলা শুরু করি না তাহলে চিপাছে বা বহুত কিছু পাবো যেগুলো এতদিন ধরে আমি মিস করতেছিলাম বা খুঁজে পাচ্ছিলাম না। এটা কি নাইমানও অনেকদিন ধরে পড়ছিল না এই বান্ডিলটা? গাইস আমরা আপাতত দেখতেছি এখানে সুন্দর একটা বান্ডিল আনবক্স হচ্ছে, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও, কিন্তু দুইজন কিন্তু পাবে 500 1000 ডায়মন্ড। তো কমেন্ট সেকশনে জানিয়ে দিও কয়টা আমাদের এই যে আনবক্স করতেছে ওর মধ্যে থেকে, ওরে জোস বান্ডিল রে, যে বান্ডিলগুলো আনবক্স করতেছে ওর মধ্যে থেকে কয়টা টোটাল মিলে ইনকিউবেটরের এবং কয়টা টোটাল মিলে ইভেন্টের বান্ডিল রয়েছে, ঠিক আছে? কি রে এটা তো জোস লাগতেছে, কানের মধ্যে দুল পরে আছে, কিন্তু ভালো লাগতেছে ভাই, টোটাল মিলে এর বান্ডিলটা ভালো লাগতেছে। আর এটার মুজটা ভাই এইটা হচ্ছে কেজিএফ এর সেই চুলটা, খারাপে আমি এটা পাচ্ছিলামই না ভাই। কেজিএফ এর একটা ভিডিও আমি আপলোড করেছিলাম কিন্তু এই চুলটা পাচ্ছিলাম না, আমি বলে কি রে সবাই আপলোড দিচ্ছে এই টাইপের জিনিস, তো আমি নিয়েছিলাম কিন্তু আমি পাচ্ছি না কেন, দেখছো চিপার মধ্যে পড়েছিল। এটা অনেকে ইউজ করতে দেখেছিলাম মাঝখান দিয়ে, কিন্তু এটা নর্মাল, এটা তেমন একটা ভালো না। গাইস সবাই মিলে ভিডিওটাতে একটা করে লাইক দিয়ে দিও, অবশ্যই শেয়ারটা করে ফেলো গাইস, যেই কয়জন এখনো পর্যন্ত দেখছো সবাই মিলে ভিডিওটাতে লাইক দিয়ে দিও। ক্যারেক্টারে কয়েকটা বান্ডিলও দেখতে পাচ্ছ তোমরা আমার কাছে আইছি, এটা আমরা আপাতত ইগনোর করে খুলবে। আর গাইস আমাদের এই ভিডিওতে কিন্তু কমেন্ট সেকশনে তোমাদের জন্য 1000 ডায়মন্ডে গিয়ে 500 দুইজনে পাবে, ওর মধ্যে থেকে তোমরা আমাকে জানিয়ে দিও যে আমরা যেই বান্ডিলগুলো খুলছি এর মধ্যে থেকে কয়টা টোটাল মিলে ইনকিউবেটরের এবং কোন জায়গাতে সেটা রয়েছে, টাইমগুলো উল্লেখ করে দিও যে এই জায়গাতে ইনকিউবেটরগুলো খোলা হয়েছিল এবং কয়টা ইভেন্টের ওইটাও টাইম উল্লেখ করে দিও যে এই জায়গাতে ইভেন্টে খোলা হয়েছিল, তাইলে আমি জেনে যাবো যে না তোমরা ঠিকমতো দেখেছিলে এবং তাদেরকে আমি 500 1000 করে ডায়মন্ড দিয়ে দিবনি। এই বান্ডিলটা মাঝখান দিয়ে ফেমাস হয়েছিল রে, ডাক্তারের বান্ডিল, দেখেই মনে হচ্ছে কোনো ইভিল ডাক্তার, কোনো শয়তান ডাক্তার, খারাপ ভাই ডাক্তার সেনিটি বান্ডিল। গাইস খুলে ফেলেছি আমরা এইখানে, এটা চুলটা মোটামুটি ভালো লাগেছিল মাঝখান দিয়ে, কিন্তু এর থেকে ভালো জিনিস অনেকে এসে পড়েছে।
করেছিল। এটা এখনো পর্যন্ত অনেকজনকে দেখি এরা খারাপ আমাদের গোল্ড রয়্যালের বান্ডিলটা দেখো না গাইস। এখন দেখতে পারবো অনেক পুরনো কয়েকটা বান্ডিল যেগুলো এসেছিল আগে কমন, অনেকের কাছেই এসেছে, অনেকের কাছে রয়েছে, কিন্তু অনেক পুরনো কয়েকটা বান্ডিল। আর গাইস আমরা কিন্তু এই ভিডিওতে মেবি একটু ক্লিকবেট টাইপের করবো, হিপহপ টিপহপ যা কিছু আছে, ব্ল্যাক হিপহপ, হোয়াইট হিপহপ, নর্মাল হিপহপ সব কিছু দিয়ে দিব, কিন্তু ওগুলো তো অবভিয়াসলি এই ভোল্টার মধ্যে থাকার কথা না, তো ওগুলো আবার ধরে নিও না। এইটা কি আমাদের গেমিং উইথ জিয়াদের বান্ডিল ছিল না, যেটা মাত্র দেখলাম আমরা? যাই হোক গাইস সমস্যা নেই। আর আপাতত আমাদের কি কি বান্ডিল রয়েছে সবগুলো মিলিয়ে টোটাল মিলিয়ে দেখি। এক একটা বান্ডিল থেকে আমরা যেই কয়টা করে টোকেন পাচ্ছি না, বড় লোক হয়ে যাবো টোকেনের দিক দিয়ে। গাইস সবগুলো শেষ করার পরে আমি আমাদের ফ্যাশনের ওখানে যাব। বান্ডিল এক একটা সবগুলো জ্বলে থাকবে, লাইট জ্বলে থাকবে, এতগুলো ক্লেম করতেছি না একসাথে। উরি এই জিনিসটা খেয়াল করিনি রে, মাছের 2টা বান্ডিল এসেছিল না, ফিমেলটা জোস দেখতে ছিল। যাই হোক সমস্যা নেই গাইস, আমাদের আর অল্প কিছু বান্ডিল রয়েছে। ও ভাই এইটাই তো ভাই ফিমেলের মধ্যে সব থেকে বেস্ট মনে এই বান্ডিলটা দেখতে। ইসি রে ভাই বান্ডিলটা কেমন জানি না, কিন্তু চুলটা মেইনলি চুলটা মানে মাথার উপরের টুকু জোস দেখতে ভাই। ব্রাজিল গাইস কতদিন পরে যে আমরা আমাদের বান্ডিলের কিছু একটা দেখাচ্ছি তোমাদেরকে। লাইক আমি কালেকশন টাইপের ভিডিও তেমন একটা বানাই না, অনেকে তো অনেক বেশি বানায়, আমারও বেশি বানানো উচিত, কিন্তু বানানো হয় না যে না ভাই আমার এই কালেকশনগুলো রয়েছে। কিন্তু এই সব কিছু যেহেতু খুলে ফেলেছি, একদিন মেবি আমাদের কালেকশন টাইপের ভিডিও আসতে পারে, দেখা যাক। এই যে এই বান্ডিলগুলো, এইটা মেইল বান্ডিল যেটা রয়েছে ওইটা এক টাইমে যে অনেক ফেমাস হয়েছিল গাইস। তারা তোমাদেরকে দেখাই যে এই বান্ডিলটা এক টাইমে যে যখন নতুন এসেছে এই বান্ডিলটা আর হচ্ছে এটা তো একটু পরে এসেছিল ভাই। আরেকটা বান্ডিল থাকার কথা ছিল যেটা একটু ভালো ফেমাস হয়েছে, এই যে এটার কথা বলছিলাম গাইস। স্কালমার্কস আসার পর না এই বান্ডিলটা মেবি এসেছিল, আর ওই টাইমে যে এই বান্ডিলটা তারপরে আমরা কিনিনি, কারণ ডায়মন্ড ওই টাইমে তেমন একটা খরচ করতাম না, কিন্তু এই বান্ডিলটা আসার পর না সবাই অনেক বেশি ফিদা হয়ে গিয়েছিল। ওরে ভাই কি জোস দেখতে, একদিক দিয়ে লাইক চেইন টাইপের একটা লাইক মাফিয়া একটা ফিল, অনেকে এই বান্ডিলটা নিয়েছিল ওই টাইমে ভাই। জুস আর এইখানে পুরনো অনেক বান্ডিল দেখতেছো যেগুলো ইকুইপ করাই ছিল না আমার, যেগুলো আমি নিয়েই রাখিনি। ওরে স্কালমার্কসের বদলে আমি পেলাম না কেন টোকেন? স্কালমার্কসের বান্ডিল এতদিন ধরে আমি নেইনি, আমার ভোল্টেজ আমি কি ক্লেমই করিনি স্কালমার্কসের টোকেন এতদিন ধরে। ওরে খারাপ, এতদিন পরে যে আমি স্কালমার্কসেরটা খুললাম, হোয়াট দ্য হেক ভাই রে ভাই, কতদিন পরে যে এই দেখো কত। এটা কিসের? ও এটা মনে হচ্ছে ফোর্ডের নতুন এক ক্যারেক্টার, ওইটা চেহারা কেন পাল্টাইলো এটা বুঝলাম না ভাই। এত পুরোনো একটা ক্যারেক্টার চেহারা পাল্টাইলো, বান্ডিল পাল্টাই দিল। যাই গাই সমস্যা নেই, কিন্তু পুরোনো অনেক জিনিস। ও তার মানে কি ফোর্ডের আগের বান্ডিলটা ছিল, ওইটার বদলে নতুন বান্ডিল এসে গেছে না, এর জন্য এত পিছনের দিকে বান্ডিলটা রয়েছে। দেখো কত পুরোনো এক একটা বান্ডিল, কিন্তু স্টিল আমার ক্লেম করা হয়নি ভাই, সিরিয়াস। এগুলোর বদলে ক্লেম করা থাকলে কিন্তু টোকেন দিত, যেমন এই যে এইটার বদলে দিল, কিন্তু ওগুলোতে টোকেনও দেয়নি, তার মানে এগুলো ক্লেমই করিনি ভাই। ফাইনালি আমাদের শেষ হলো ভাই। কতগুলো একসাথে কত দিন ধরে এক লাগারে জমাচ্ছিলাম, যেগুলো লাস্টের দিকে খুললাম ওগুলো দেখেই তোমরা বুঝে গিয়েছো অলরেডি যে কতদিন আগে থেকে আমরা জমাচ্ছিলাম এক লাগারে করে, ওগুলা খোলাই হয়নি ভাই এক লাগারে। ও গাইস চলো ফ্যাশনের দিকে একটু দেখা যাক। দেখতে পাচ্ছি এখানে সব কিছু জল করতেছে, কিভাবে লাইট জ্বলতেছে সবগুলোতে। ও ভাই দেখতে কি জোস লাগতেছে দেখো না। ও রে এই ছিল আমাদের সর্বপ্রথম বান্ডিল আনবক্সিং এর ভিডিও। আমি আসলে শিওর না গাইজ, আমার যদি এর আগে কোনো আনবক্সিং এর ভিডিও থেকে থাকে তাহলে আমাকে একটু জানিয়ে দিও। মেবি থাকলেও অনেক আগে করেছিলাম, যেটা আমি ভুলে গিয়েছি। আর গাইজ এইটা তোমরা ধরে নাও হচ্ছে 2022 সালের, কারণ 2022 সাল পর্যন্ত এগুলো জমানো, 2023 সাল তো মাত্র শুরু হইলো, মাত্র 2 মাস গেল আর কি। তো ধরে নাও 2022 সাল, তো প্রত্যেক বছরে মেবি একটা করে আমরা করবো, একেবারে বছরের শেষে। এটা তো একটা শেষ হয়ে নতুন বছরে করে ফেলেছি, বাট বছরের শেষের দিকে আমরা করে ফেলবো এই টাইপের একটা ভিডিও, যেখানে আমি তোমাদেরকে বান্ডিল যে কয়টা জমেছে সব আনবক্স করে দেখাবো। আর গাইজ গিভওয়েটার কথা কিন্তু হইল না, সবাই মিলে আমাকে জানিয়ে দিও আজকে যে আনবক্সিংটা হলো এর মধ্যে থেকে টোটাল মিলিয়ে কয়টা ইনকিউবেটর বান্ডিল রয়েছে এবং কয়টা ইভেন্টের বান্ডিল রয়েছে এবং সেগুলো কোন জায়গাতে আমি খুলেছি। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তোমরা তো জানি কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যে লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোট্ট খাটো হলে একটা কমেন্ট চাই, আর তোমরা জানোই যখন বেশি করে কমেন্ট করবো তখনই তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো ইয়াপ গাইজ যে পর্যন্তই, till next video or stream, Allah Hafiz guys, peace.